আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে বা আমার দোয়াতে অনেক অনেক ভালো আছি। আজকে নতুন একটি জায়গায় এসেছি, এটা হচ্ছে খামিস সিটি, আভা খামিস সিটি। আমি এখানে এসেছিলাম আর আমার হাজব্যান্ড এসেছিলাম এখানে খামিস মসজিদ দেখার জন্য, খামিস বাজার দেখার জন্য, কিন্তু আর দেখতে পারলাম না, কারণ এখানে এসে দেখি আবহাওয়া একদমই উল্টো। আবহাওয়ার ভিতরে যেরকম ছিল এখানে সেরকম না, দেখি ঝুম বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তবে এই বৃষ্টিটা আমি আর আমার হাজব্যান্ড একসাথে খুবই উপভোগ করেছি, কারণ আজকে এখানে শিলাবৃষ্টি পড়তে দেখেছি। অনেক বছর পরে শিলাবৃষ্টি পড়তে দেখলাম। সৌদি আসার পরে আমি এরকম শিলাবৃষ্টি আর পড়তে দেখিনি। এই যে দেখ, এগুলো সব শিল পড়তেছে, শিলাবৃষ্টি আমার দেখে একদম পুরাই বাংলাদেশের কথা মনে পড়ে গিয়েছে। শিলাবৃষ্টি পড়তেছে, অনেক দিন পরে শিলাবৃষ্টি দেখতেছি। অনেক দিন ভালো লাগতেছে। শিলাবৃষ্টি দেখতে পেরে অনেক ভালো লাগছে সত্যি। আর ভালো কেন লাগবে না, আমি অনেক বছর পরে শিলাবৃষ্টি দেখলাম। আগে তো বাংলাদেশে থাকতেই দেখতাম সচরাচর শিলাবৃষ্টি, কিন্তু সৌদি আরবে দেখা যায় না বললেই চলে। তো এখন বাড়ির দিকে ফিরে যাচ্ছি। অনেক দূর আসার পর দেখলাম বৃষ্টি নেই বললেই চলে, তবে আকাশটা খুব চমৎকার হয়ে আছে, মেঘলা মেঘলা। মনে হচ্ছে আমি হাত বাড়ালেই ছুঁতে পারবো। দেখেন কি সুন্দর লাগছে, তাই না? আমি জানি না এই সিটিতে আর কী কী আছে, অবশ্য গুগল ম্যাপে সার্চ করলে পাওয়া যেত, কিন্তু এই বৃষ্টির জন্য আর সার্চ করে দেখলাম না। নেক্সট টাইম আবার যখন আসবো চেষ্টা করব এই শহরটা ঘুরে দেখার জন্য পুরোপুরি। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।